আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে বিকেলে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো সুজি পটেটো বলস। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, সাদা তিল। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব চিলি ফ্লেক্স এবং দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি দিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা আলু দিয়ে দেওয়ার পর আবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। নিয়ে নিচ্ছি সুজি কেটে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লেবু। এখানে আমরা 2 পিস লেবুর রস ব্যবহার করব। লেবুর রস দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং দিয়ে দিচ্ছি সুজি। এখানে চায়ের কাপের 1 কাপ সুজি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পানি শুষে নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি অনেকটা টেনে গিয়েছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এমন পানি টেনে যাবে তখন একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ডোটি পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। একটি থালের মধ্যে আমরা সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি এবং আলুর ডোটি দিয়ে দিচ্ছি। আলুর ডোটি 2 মিনিটের জন্য আমরা ফ্যানের নিচে ঠান্ডা করে নেব। তবে একদম বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম অবস্থাতেই ডোটি তৈরি করে নিতে হবে। হাতে অল্প পরিমাণ তেল নিয়ে আলুর ডো নিয়ে নিচ্ছি এবং রাউন্ড শেপ করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপ দিয়ে নিতে পারেন। একটি প্লেটের মধ্যে ব্রেড গ্রাম নিয়ে নিচ্ছি। ব্রেড গ্রামটি দিয়ে দেওয়ার পর রাউন্ড শেপ পটেটো সুজির বলসটি গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো পটেটো বলস ব্রেড গ্রামের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। তেলটি আমরা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে সুজির বলটি দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো দিয়ে দেব এবং নাড়াচাড়ার সময় খুন্তি ব্যবহার করব না, হালকাভাবে হেলিয়ে নিব। হেলিয়ে নিয়ে নেওয়ার পর যখন এর মধ্যে কালার চলে আসবে এবং দেখতে ক্রিস্পি মনে হবে, তখন আমরা সুজির বলটি নামিয়ে নিব। সুজির পটেটো বলসটি নামিয়ে আমরা পরিবেশন করে নিব। ফাইনালি তৈরি করা হয়ে গেল মজাদার ইয়াম্মি বিকেলের নাস্তা। এর সঙ্গে আমরা রেখেছি দুধ চা। বিকেলের জন্য একদম পারফেক্ট। আপনারা এই রেসিপিটি বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন কিংবা বাসায় গেস্ট আসলে বিকেলের জন্য সার্ভ করে নিতে পারেন। পটেটো সুজির বলস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।